হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিন্তু আমি চলে আসছি ভিশনের শোরুমে। দেখেন এত বড় একটা শোরুম ভিশনের। এই শোরুমটার মধ্যে যেসব ফ্রিজগুলো আছে, তো এগুলো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব প্রাইস এবং ডিটেলস সম্পর্কে, এবং এই ভাইয়াটা আমাদেরকে আজকে সব কিছু ডিটেলস এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দিবেন। তো ভাইয়া কোত্থেকে আজকে স্টার্ট করতে যাচ্ছিলেন? আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম আমি এই ফ্রিজটা থেকে শুরু করতে চাচ্ছি। আমাদের এই ফ্রিজটা ভিশনের স্মার্ট ফ্রিজ বলা হয়। এটার সাইজটা আপনার 252 লিটার, এটার নিট ক্যাপাসিটি 252 লিটার, এবং এটার গ্রোস ক্যাপাসিটি যদি আমি বলি, এটা গ্রোস ক্যাপাসিটি 260 লিটার। দর্শক, এটার যদি ভিতরটা আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এটার উপরে রয়েছে নর্মাল, নিচে ডিপ। ডিপে 4টা ডয়ার আছে। আপনি চাইলে ডয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, আবার ডয়ারগুলো খুলেও রেখেও আপনি ইউজ করতে পারবেন। দর্শক, এখানে আপনি চাইলে 2টা ডয়ার ইউজ করলেন, আবার 2টা ডয়ার রেখে দিলেন, আবার 4টা ডয়ারে ইউজ করতে পারবেন, আবার 4টা ডয়ার ডয়ার ইউজ করলে মেবি স্মেলটা বের হয় না। হ্যাঁ, ডয়ার ইউজ করলে এটার যে এটা এক একটা খাবারের এক একটা ফ্লেভার থাকে, স্মেল থাকে, ওইটা একটার সাথে একটা অ্যাডজাস্ট হয় না। আচ্ছা, অন্যান্য কোম্পানি থেকে আপনাদের মানে ভিশনের ফ্রিজগুলো মানুষ কেন কিনবে? আচ্ছা, গুড, ভালো একটা কোয়েশ্চন করছেন আপনি, আপনাকে ধন্যবাদ। আমাদের ফ্রিজটার সর্বপ্রথম যে কোয়ালিটিটা, সেটা হচ্ছে গিয়া খাবারের ক্ষেত্রে। সব ফ্রিজেই যদি তৈরি করা হয়, ফ্রিজ তৈরি করা হয়, খাবার রাখলে অবশ্যই খাবার ঠান্ডা রাখবে, কারণ এটা যেহেতু ফ্রিজ বা রেফ্রিজারেটর। আমাদের এই ফ্রিজটাতে যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে, যেটা খাবারটাকে সবসময় সতেজ রাখে, সেটা হচ্ছে ফুড গ্রেড প্লাস্টিক। এটা ফুড গ্রেড প্লাস্টিক, এবং এই প্লাস্টিকটা যেই পিপি থেকে তৈরি হয়েছে, এটা 100% ভার্জিন একটা পিপি থেকে এই প্লাস্টিকটা তৈরি হয়েছে। যেহেতু এটা ভার্জিন এবং ফুড গ্রেড প্লাস্টিক, এই কারণে এইটাতে আপনার খাবারে গন্ধ হবে না। ফ্রিজের যে একটা ফ্লেভার থাকে, ওই ফ্লেভারটা খাতে কখনোই খাবার দিবে না এবং আসবে না। এবং আমাদের যে এই ফ্রিজটার যে কনভেন্সারটা দেওয়া হয়েছে, এটা 100% কপার কনভেন্সার। আর কপার কনভেন্সার হওয়ার কারণে ফ্রিজটা খুব দ্রুত ঠান্ডা হয়, রাইট? দ্রুত ঠান্ডা হয়, আর কারেন্ট বিল কম আসবে। আমরা কেন বলি যে আমাদের ফ্রিজ বিদ্যুৎ সাশ্রয়ী? এই কারণে বিদ্যুৎ সাশ্রয়ী। আমাদের যে কনভেন্সারটা আছে, কম্প্রেসার আছে, এই কম্প্রেসারে যে গ্যাসটা ইউজ করা হয়, এটা R600 গ্যাস, এবং আমাদের কনভেন্সারটা 100% কপার। R600 গ্যাসটা বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই পরিবেশ বান্ধব একটি গ্যাস। আর কপার কনভেন্সার হওয়ার কারণে গ্যাসটা খুব দ্রুত কুলিংটাকে ফ্রিজের সব জায়গায় পৌঁছায় দিতে সক্ষম হয়, এবং খুব দ্রুত ফ্রিজটা ঠান্ডা হয়। ঠান্ডা হওয়ার কারণে সে আমাদের ফ্রিজটা তো অবশ্যই অটোমেটিকলি ধরেন 2 থেকে 2.5 মিনিটে সে ঠান্ডা করে ফেলে, এরপরে অটো হয়ে বন্ধ হয়ে যায়। সেই ক্ষেত্রে মান্থলি কারেন্ট বিল আমাদের ফ্রিজ এমনিতেই 60% কম আসে। দর্শক, আমরা সাধারণত বলে থাকি আমাদের একটি ফ্রিজ কারেন্ট বিল সর্বোচ্চ 150 টাকা কারেন্ট বিল আসতে পারে, সর্বোচ্চ। আচ্ছা, মানে ইনভার্টার ছাড়াও কিন্তু 150 টাকায় পেয়ে যাচ্ছে। জি, রাইট। আর এই ফ্রিজটাকে কেন স্মার্ট বলা হয়? কারণ এই ফ্রিজের টেম্পারেচারটা নর্মাল এবং ডিপের টেম্পারেচার, যেটা রেফ্রিজারেটর আছে এটা নর্মাল টেম্পারেচার, আর যেটা ফ্রিজ আছে সেটা ডিপের টেম্পারেচার। এই টেম্পারেচারটা আমাদের এই ডিসপ্লেতে শো করবে। এই শো করার কারণে এবং এই ডিসপ্লেটা দেওয়ার কারণে আমাদের এই ফ্রিজটাকে বলা হয় স্মার্ট ফ্রিজ। আমি যদি এটার প্রাইসটা বলি, এটার এমআরপি আছে 36,800 টাকা। এটা আমাদের আপডেট এমআরপি। আর এটার যদি কিস্তিতে কিনতে চায়, কিস্তির কেনার জন্য আমাদের আরেকটা কিস্তি এমআরপি আছে। এটার কিস্তির এমআরপি 38,700 টাকা। এবং যদি কেউ ক্যাশে বা ক্রেডিট কার্ডে কিনতে চায়, সেটাতে 1840 টাকা সে ডিসকাউন্ট পাবে। হ্যাঁ, আর যদি কিস্তিতে নিতে চায়, তাহলে 6 মাসে 0% ইন্টারেস্টের সুবিধা পাবে। খুবই সুন্দর। আচ্ছা, তো আমার চ্যানেলের মাধ্যমে কেউ আসলে তো অবশ্যই আমি আপনার চ্যানেলের মাধ্যমে আসলে আমি চেষ্টা করব সর্বোচ্চ তাকে ডিসকাউন্ট করার জন্য। ওকে, আচ্ছা, এরপরে কোনটা? এরপরে আমি আপনাকে যে ফ্রিজটা দেখাবো, এটা ভিশনের সেমি পোস্টের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ। 305 লিটার এটা নিট ক্যাপাসিটি, এবং গ্রোস ক্যাপাসিটি এটার 324 লিটার। আমি যদি আপনার এটার ফ্রিজটার বাহিরটা দেখাই, ভিতরটা দেখাই, দেখুন, এটার ভিতরে উপরে ডিপ, নিচে নর্মাল। এটাতে 50% ডিপ এবং 50% নর্মাল রয়েছে। আমি তো আমাদের প্রত্যেকটা ফ্রিজেরই 10 বছর কম্প্রেসার রিপ্লেস এবং 4 বছর অল পেয়ার পাস ওয়ারেন্টি রয়েছে প্রত্যেকটা ফ্রিজেরই।
আমি যদি এটার কালার সম্পর্কে বলি, এটার আপনার রেড রোজ কালার। রেড রোজ কালারগুলো নষ্ট হওয়ার কি কোনো? না, এই কালারগুলো নষ্ট হওয়ার কোনো অপশন নাই, কারণ হচ্ছে কি আমাদের এটা গ্লাস, গ্লাসের ভিতরে এই প্রিন্টটা করা হয়েছে। অনেক সময় বা আমাদের যে বিসিএম শীট ফ্রিজগুলো আছে দেখা যায় যে ওইটার সামনের কালারটা ডিসকালার হয়ে যায়, রাইট? কিন্তু আমাদের এই গ্লাস ডোরের কালারটা কখনোই ডিসকালার হবে না। এই যে এই প্রিন্টটা করা হয়েছে গ্লাসের ভিতরে, হ্যাঁ, যখনই আপনার গ্লাসটা ময়লা হয়ে যাবে আপনি বাজারে বা কোনো দোকানে বা শপে আপনি গ্লাস কিনার পাবেন, গ্লাস কিনার দিয়ে মুছলে সাথে সাথে আবার নতুন মনে হবে। আবার আমাদের এই ফ্রিজটা ইনভার্টার একটা ফ্রিজ, এটা আমাদের ইনভার্টার ফ্রিজ, এনার্জি সেভিং ফ্রিজ। এটার ভোল্টেজ ওয়াট যদি আমি আপনাকে বলি 90 থেকে 95 ওয়াট পর্যন্ত এটা পাওয়ার কনজিউমার। এটাতে আবার আমাদের আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই, আমাদের যে প্রত্যেকটা ফ্রিজেই অ্যান্টিব্যাকটেরিয়া গ্যাসকেট রয়েছে। হ্যাঁ, আমাদের এই গ্যাসকেটটা ফ্লেক্সিবল। আপনারা যদি অনেক ফ্রিজ আছে ফিক্সড থাকে এই গ্যাসকেটটা, যেই কারণে দীর্ঘ টাইম ইউজ করার পর দেখা যায় 4 বছর বা 5 বছর ইউজ করার পর এই গ্যাসকেটটা নষ্ট হয়ে যায়। কিন্তু আমাদের ফ্রিজটাতে যদি আপনার গ্যাসকেটটা নষ্ট হয়ে যায় তাহলে আপনার গ্যাসকেটটা ফ্লেক্সিবল চেঞ্জ করতে পারবে। হ্যাঁ, আমাদের কাছ থেকেই চেঞ্জ করতে পারবে। কিন্তু খুব দারুণ একটা সুযোগ। জি, আমাদের আরেকটা, এটাও সেম মডেল, এটাও 305 লিটার, তবে এটার কালারটা হয়েছে কি আপনার মেরুন লোটাস ফ্লাওয়ার কালার। এটার এমআরপিটা যদি আমি আপনাদেরকে বলি, এটা 42,900 টাকা এমআরপি এবং এটা কিস্তি এমআরপি 45,500 টাকা। যদি ক্যাশে কিনেন তাহলে 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন। আমার চ্যানেলে আসলে আরো কিছু ডিসকাউন্ট অবশ্যই আমি সেটা অবশ্যই চেষ্টা করব। এইটাও আমাদের 305 লিটার ফ্রিজ, এই কালারটার নাম ডেজি রেড ফ্লাওয়ার। এটার এমআরপিও 42,900 টাকা। যদি কেউ কিস্তিতে কিনতে চায় তাহলে কিস্তি রেট আসবে 45,500 টাকা। আপনার কেউ যদি আপনার ক্যাশে কিনতে চায় তাহলে 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন। আমাদের এই ফ্রিজটা দেখেন, এই ফ্রিজটা আমাদের নতুন আরেকটা মডেলের, এটা 262 লিটার মডেলের। এটা হচ্ছে কি আপনার রেড ফ্লাওয়ার। এটার ভিতরটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন এটার উপরে ডিপ রয়েছে, নিচে নর্মাল। আচ্ছা, এটাও 50% ডিপ এবং 50% নর্মাল রয়েছে। আপনার এটার রেটটা হচ্ছে কি আপনার 35,900 টাকা। সামনে যেহেতু কোরবানি আসতেছে তো এই ফ্রিজগুলো কিন্তু আপনাকে খুব হেল্প করবে, যেহেতু 50-50। হ্যাঁ, 35,900 টাকা এবং হায়ার রেট আছে 38,700 টাকা, 1,800 টাকা ডিসকাউন্ট পাবেন। আবার আমাদের এই ফ্রিজটা যদি আপনার দেখাই, এটা আমাদের মেরুর ফ্রিজ। এই ফ্রিজটা আমাদের খুব চাহিদা, কাস্টমারের খুব চাহিদা, কারণ এটার গ্লাসটা গ্লাস ডোর, তো এটার গ্লাসটা মেরুর, মানে নিজের ছবি নিজেই দেখা। হ্যাঁ, আয়না গ্লাস থাকার কারণে এটা খুব পপুলার একটা ফ্রিজ। এই ফ্রিজটার মডেলটা হচ্ছে কি আপনার মেরুর লোটাস ফ্লাওয়ার। আচ্ছা, মেরুর লোটাস ফ্লাওয়ার। এটার ভিতরটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন, এই দেখেন খুবই সুন্দর, কিন্তু দেখেন এটাও 50-50, কিন্তু খুবই চমৎকার একটা ফ্রিজ। ওকে, আর পরে আমার প্রাইসটা কত? এটার প্রাইসটা আপনার 36,900 টাকা। এটা হায়ার এমআরপি 38,750 টাকা, ক্যাশে কিনলে 1,850 টাকা ডিসকাউন্ট পাবে। এইটা আমাদের 252 লিটার, এটা আমাদের 2022 সালের নতুন ফ্রিজ। আচ্ছা, 2022 সালের নতুন ফ্রিজ। এটা হচ্ছে কি আপনার 252 বিএল ফ্লাওয়ার। হ্যাঁ, আমি আপনার এটার ভিতরটা যদি দেখাই, ডয়ারের মধ্যে আমাদের সবচেয়ে বড় ফ্রিজ এটা। ওয়াও, খুবই সুন্দর কিন্তু ফ্রিজটা আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওকে, এটা মিরর গ্লাস ফ্রিজ, এটা মিরর গ্লাস, আয়না গ্লাস আর কি যেটাকে বলে। এটার প্রাইসটা কত পড়বে? এটার প্রাইস আপনার 36,300 টাকা এবং হায়ার প্রাইস 38,150 টাকা। 6 মাসের কিস্তির সুবিধা, ক্যাশে কিনলে 1,820 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এটা আপনার আমাদের 252 লিটার, এটাও 252 লিটার। এটার কালারটার নাম ডালিয়া রেড। আচ্ছা, খুবই সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে? এটার প্রাইসটা আপনার 35,300 টাকা। আচ্ছা, এটার ওয়ারেন্টি কত বছর থাকে? আচ্ছা, আমি তো আপনাকে বললাম যে এটার ওয়ারেন্টি আছে 10 বছর কম্প্রেসার রিপ্লেস এবং 4 বছর অল পেয়ার পাস রিপ্লেস ওয়ারেন্টি। এবং আমাদের একটা সার্ভিস সিস্টেম রয়েছে যেটা বাংলাদেশে অন্য কোনো কোম্পানির নেই। আমি যদি আপনাকে সেই সার্ভিস সিস্টেমটা বলি, আমাদের হোম সার্ভিস রয়েছে। অবশ্যই সব কোম্পানি, ম্যাক্সিমাম কোম্পানি বাংলাদেশে হোম সার্ভিস করে ফ্রিজের ক্ষেত্রে, তবে আমাদের একটা স্পেশাল সার্ভিস রয়েছে, সেটা হচ্ছে পিক আপ সার্ভিস। আমি যদি আপনাকে পিক আপ সার্ভিসটা সম্পর্কে বলি, আমাদের পিক আপ সার্ভিসটা হচ্ছে আমাদের যে কোনো কাস্টমার একটা ফ্রিজ ক্রয় করার পর তার ফ্রিজটা যদি সমস্যা হয়
এটা যে কোনো সময় ওয়ারেন্টির পরে বা হতেই পারে যে কোনো সময় এটা যদি হয় তাহলে আমাদের দক্ষ টেকনিশিয়ান সে যদি সমস্যা ফেস করে তাহলে আমাদেরকে জানালে আমাদের এটার এগেনস্ট একটা আরএফএল কল সেন্টারে টিকেট আইডি করে আমাদের দক্ষ টেকনিশিয়ান তার বাসায় পাঠাবো। মানে এখানে কষ্ট করে আনতে হচ্ছে না, আমরা তার বাসায় পাঠাবো। সে যদি সিম্পল কোনো সমস্যা থাকে, সাধারণ সমস্যা, সে এটা সমাধান করে দিবে। আর যদি বড় ধরনের কোনো সমস্যা থাকে ফ্রিজে, যেমন কনভেন্সার বা আনুষঙ্গিক যে সমস্যা থাকে সেটা যদি থাকে, তাহলে সে যদি সমাধান করতে না পারে তাহলে এই ফ্রিজটা নিয়ে আপনার কোনো সার্ভিস সেন্টারে কষ্ট করে যেতে হবে না। আমাদের একটা কোম্পানির একটা ফর্ম আছে, সেই ফর্মটা ফিল আপ করে দিয়ে আসবে। আমাদের একটা গাড়ি আসবে, কোম্পানির নিজস্ব গাড়ি, ওই গাড়িতে আমাদের কোম্পানির একটা ফ্রিজ নিয়ে আসবে, এনে আপনাকে আমাদের ফ্রিজটা দিবে, আপনার খাবার দাবার আমাদের ফ্রিজে রাখবেন, আর আপনার ফ্রিজটা আমাদের কোম্পানির গাড়ি নিয়ে যাবে। মানে আমি শুনেছি বিদেশি গাড়ি কোম্পানিগুলো এই সিস্টেমগুলো করে। হ্যাঁ, না, আমাদের কোম্পানি এই সিস্টেমটা করার কারণ হয়েছে আমাদের আরএফএল যেহেতু আমাদের মাদার কোম্পানি, আর আমাদের আরএফএল এর প্রায় 7,500-এর উপরে লরি বাংলাদেশের আনাচে গানাচে চলে, এর জন্য আমরা এই পিক আপ সার্ভিসটা দিতে সক্ষম হই আর কি, এবং খুব সহজ হয় আমাদের জন্য। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়ছে? এটার প্রাইসটা আপনার 35,300 টাকা। 35,300 টাকা। আচ্ছা, এরপরে কোনটা? এরপরে আমাদের এটা আরেকটা কালার, এটা 252 লিটার, এটা আপনার ব্লু লোটাস ফ্লাওয়ার, এটা গ্লাসটা 3D গ্লাস। আমি এটার ভিতরটা একই, 252 লিটার যতগুলো ফ্রিজ আছে সবগুলারই একই ভিতরটা, বাট শুধু কালারটা ডিফারেন্স। এটার প্রাইসটা আপনার 36,300 টাকা, হায়ার প্রাইস আপনার 38,150 টাকা, ক্যাশ কিনলে 1,820 টাকা ডিসকাউন্ট। এটা আমাদের 262 লিটার, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা 3D, এটা 3D লাইন, ব্লু লাইন 3D। আপনার এটার রেটটা 36,900 টাকা, আপনার হায়ার প্রাইস 38,750 টাকা রয়েছে, সাথে রয়েছে 6 মাসের কিস্তির সুবিধা, এবং ক্যাশে কিনলে 1,850 টাকা ডিসকাউন্ট। ওকে, আপনার আমাদের এই ফ্রিজটাও একটা নতুন ফ্রিজ, এটা মেররের মধ্যে নতুন করছে, এটা মেরর আইরিশ, এটা মডেলটার নাম হচ্ছে মেরর আইরিশ। ওকে, এটার ভিতরটা যদি আমি আপনাকে দেখাই, এটাও 262 লিটার একটা ফ্রিজ। খুবই সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়ছে? এটার প্রাইসটা 36,900 টাকা, এবং হায়ার প্রাইস 38,750 টাকা, ক্যাশে কিনলে 1,850 টাকা ডিসকাউন্ট পাবেন। এরপর হচ্ছে এটা, হ্যাঁ, এটা আমাদের 240 লিটার একটা ফ্রিজ, 240 লিটার মাঝারি সাইজের ফ্রিজগুলোর মধ্যে এটা একটা। আমাদের এই 240 লিটার এই ফ্রিজটার এই কালারটার নাম হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড কালার। আমি যদি এটার ভিতরটা আপনাদেরকে দেখাই, ওয়াও, এটার ভিতরটা দেখেন, পর্যাপ্ত জায়গা ডিপে, হ্যাঁ, ডিপ 50-50, পর্যাপ্ত ডিপে জায়গা রয়েছে। ওকে, ঠিক আছে। এটার প্রাইসটা যদি আমি বলি, এটা আপনার 34,500 টাকা, এবং হায়ার প্রাইস আপনার 36,300 টাকা, ক্যাশে কিনলে 1,725 টাকা ডিসকাউন্ট। আর যখন তখন কিন্তু অফারও আসতে পারে, তখন আপনারা ফোন দিয়ে কিন্তু কনফার্ম করে নিতে পারবেন। হ্যাঁ, যে আমাদের এই ভিডিওর সামনে থাকা যে নাম্বারে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে এটা 24 ঘন্টাই খোলা থাকে, 24 ঘন্টায় আপনাদেরকে আমরা রেসপন্স করব। ওকে, আমাদের এই ফ্রিজটা সম্পর্কে যদি বলি, এই ফ্রিজটার মডেলটাই আমাদের 2022 সালে প্রোডাকশন, কারণ এই মডেলটা 217 লিটার, আমাদের 217 লিটার ফ্রিজ এর আগে ছিল না। এটাতে একটা ডিফারেন্স একটু কোম্পানি মডেল করছে, সেটা হচ্ছে গিয়া ডিপের মধ্যে সেলফ সিস্টেম করছে। আচ্ছা, আমাদের ছোট ফ্রিজের মধ্যে ডিপের মধ্যে সেলফ সিস্টেম করে নাই। এটার মধ্যে ডিপের মধ্যে সেলফ সিস্টেম করছে, দেখা যায় যে ডিপে অনেক সময় বোতল বা কোনো কিছু রাখা যায় এই জাতীয়, এবং নর্মালটা দেখুন, এটা 50-50। জি, এটার প্রাইসটা কত পড়বে? এটার প্রাইসটা আপনার 32,500 টাকা, 32,500, এবং হায়ার এমআরপি 34,200 টাকা। কেউ যদি ক্যাশে কিনতে চায় তাহলে 1,620 টাকা ডিসকাউন্ট রয়েছে। এটাও আমাদের 217 লিটার একটা ফ্রিজের, সরি, এটা আমাদের 238 লিটার মডেল। আচ্ছা, 38 লিটার। এটারও নিচে ডিপ রয়েছে, আমাদের মাঝারি সাইজ ফ্রিজের মধ্যে এটার নিচে ডিপ এবং ডয়ার আছে, 4টা ডয়ার আছে। ওকে, এটার প্রাইসটা কত পড়বে? এটার প্রাইসটা 35,200 টাকা। আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেন। এটা আমাদের 240 লিটার, এটা আমাদের এটা রেড চায়না কালার, এটার 50-50 ডিপ। ওকে, আপনার এটার রেটটা হচ্ছে আপনার 35,500 টাকা। 35,500 টাকা। যারা একটু ছোটোর মধ্যে গ্লাস প্রিন্টে চাচ্ছেন, হ্যাঁ, এটা একটু দেখেন, খুবই সুন্দর। এটার প্রাইসটা বা এটা সম্পর্কে একটু বলে দেন। এটা আমাদের মেরুর পার্পেল, এটা একটা মেরুর গ্লাস ফ্রিজ। এর আগে আপনার লোটাস মেরুর দেখছেন,
আমাদের এটা মেরুর পার্পেল ফ্লাওয়ার। এটা আমাদের ভিতরটা যদি দেখাই, এটা আমাদের 240 লিটার একটা ফ্রিজ। ওয়াও, খুবই সুন্দর একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটাও 50-50 আর কি। হ্যাঁ, এটা ডিপটাও 50-50। এটা প্রাইসটা আপনার 35,500। আচ্ছা, এটা একটু বলে দেন। এটা আমাদের 238 লিটার একটা ফ্রিজ। ওকে ওকে, এটার প্রাইসটা? এটার প্রাইসটা 34,500। এটা 34,500। এখানে কিন্তু আরেকটা সুন্দর দেখতে। হ্যাঁ, এটা আমাদের স্মার্ট ফ্রিজ, ছোটোর মধ্যে এটা আমাদের স্মার্ট ফ্রিজ। হ্যাঁ, এটা স্মার্ট ফ্রিজ, এই জায়গায় ডিসপ্লে আছে। এটার প্রাইসটা আপনার এটা ওই যে আপনার আমাদের নর্মালে এবং ডিপের যে টেম্পারেচারটা এটা এখানে শো করবে, ডিসপ্লেতে শো করবে। এখানে এখানে কিন্তু একটা শো করবে। ওকে জি, আমি যদি এটার ভিতরটা দেখাই আপনাকে, এখানে কিন্তু আপনার র‍্যাক পেয়ে যাচ্ছেন। র‍্যাক রয়েছে আপনার, নরমালি র‍্যাক রয়েছে, ডিপে 4টা ডয়ার আছে, ডয়ার সিস্টেম এবং লক সিস্টেম আছে। আচ্ছা, তো আমার কাছে মনে হচ্ছে ভীষণের যে ফ্রিজগুলোর কোয়ালিটি এবং এগুলোর ফিনিশিংগুলো খুবই সুন্দর, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই স্মার্ট কিন্তু। ওকে, তো এটা সম্পর্কে একটু বলে দেন। এটা আমাদের বিসিএম শিট ফ্রিজ, এটা 240 লিটার, এটা আমাদের বিসিএম শিট ফ্রিজ। এটার ভিতরটা অন্যান্য ফ্রিজের মতোই, বাট অন্যান্য 240 লিটার যে ফ্রিজ আছে ওইগুলোর মতোই, তবে এটার অনেকেই আপনার গ্লাস ছাড়া ফ্রিজ চায়, বিসিএম শিট সিম্পল কালারের মধ্যে, তাই আমাদের এই ফ্রিজটা আছে। আর আমি যতটুকু জানি ভীষণের মধ্যে মানে সবচেয়ে আধুনিক যে গ্যাসটা সেটা ইউজ করা হয়। জি, আর 600 গ্যাস ইউজ করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা মেইন উদ্দেশ্যটা হচ্ছে মানে খুব তাড়াতাড়ি কুলিং করে ফেলে আর কি, এবং বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই পরিবেশ বান্ধব, পরিবেশ বান্ধব একটা গ্যাস। এটা সম্পর্কে একটু। এটা আমাদের 240 লিটার। আমি এর আগে এই কালারটা দেখাইছি, এটা 262 লিটার দেখাইছি, বাট ছোটোর মধ্যে এটা আমাদের 240 লিটার। এটার ভিতরটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, ওয়াও, খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে? এটার প্রাইসটা 35,500 টাকা, হায়ার এমআরপি 37,300 টাকা। এটা আমাদের 238 লিটার। এর মধ্যে আমি আপনাদেরকে একটা 305 লিটার ফ্রিজ দেখাইছিলাম, যে এই কালার। আমাদের প্রত্যেকটা কালারই বিভিন্ন সাইজের হয়ে থাকে, ছোট থেকে একবারে বড় পর্যন্ত হয়ে থাকে, প্রত্যেকটা কালারই। সো এটা মেরুর লোটাস ফ্লাওয়ার। মানে আপনাদের যদি বড় কোনো ফ্রিজের ডিজাইন পছন্দ হয় সেটা আপনি ছোটও পেয়ে যাবেন। হ্যাঁ, ছোটও পেতে হয়, এবং ম্যাক্সিমাম ফ্রিজগুলো এরকম হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে? এটার প্রাইসটা আপনার 33,500 টাকা। 33,000। হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে আপনার আসবে এটা 35,300 টাকা, হায়ার এমআরপি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু দেখেন খুবই সুন্দর, এটা রেড রোজ কালার। আচ্ছা, এখানেও কিন্তু আপনার বক্স সিস্টেম পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে? এটার প্রাইসটা আপনার 33,500 টাকা, আর এটা আপনার হায়ার এমআরপি পড়বে 35,300 টাকা। 35,300 টাকা। এটা তো আমি আপনাদেরকে দেখাইছি। এটা আমাদের আরেকটা 217 লিটার ফ্রিজের মধ্যে এটা একটা মডেল। ওকে, এটা আপনার রেড ফ্লাওয়ার। আচ্ছা, দেখেন প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর সুন্দর ফ্রিজ দেখতে পাচ্ছেন, ভেতরটা কিন্তু দেখেন আপনারা সবাই। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে? এটার প্রাইসটা আপনার 32,500 টাকা। 32,500 টাকা। আর এখানে আমি কিছু ছোট ফ্রিজ দেখতে পাচ্ছি, সেগুলো সম্পর্কে একটু। আচ্ছা, আমাদের ছোট ফ্রিজ, আমাদের সর্বনিম্ন ছোট ফ্রিজ 142 লিটারও হয়ে থাকে, এবং গ্লাস ডোরের মধ্যে 150 লিটার সর্বনিম্ন ফ্রিজ, ওইটা 24,900 টাকা। আপনার 24,900 টাকা আমাদের 150 লিটার। আর এটা আমাদের কাছে যেটা আছে এটা 180 লিটার। 180 লিটার। এটার ভিতরটা যদি আমি আপনাকে দেখাই, এই যে দেখুন, এটাও 50-50। হ্যাঁ, এটাও 50-50 ডিপ। আপনার এটার দাম হয়েছে আপনার 29,800 টাকা। এটা হচ্ছে 29,800 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার 185 লিটার। আচ্ছা, এটা আবার ডিপের ডয়ার আছে, এই দেখেন ড্রয়ার সিস্টেম কিন্তু নিচে পেয়ে যাচ্ছেন। ওকে, আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে? এটা 30,800 টাকা। এটা হচ্ছে 30,800 টাকা। জি। আচ্ছা, এটার প্রাইসটা একটু। এটা আপনার 222 লিটার। আচ্ছা, এটা মেরুর পার্পেল। আমি আগেই বলেছিলাম যে আমাদের বিভিন্ন সাইজের হয়, এক একটা কালার বিভিন্ন সাইজের হয়। ওকে, না এত সুন্দর সুন্দর ফ্রিজ যে মানে আপনি শোরুমে ঢুকলে একটা না একটা আপনি কিনে নিয়ে যাবেন ইনশাল্লাহ, এরকম একটা অবস্থা আর কি। এটা আমাদের 222 লিটার। এটা ব্লু লাইন 3D এটার মডেল। এটা একটা বড় দেখেছিলাম, এটা একটু ছোট সাইজটা আছে। এটার প্রাইসটা কত পড়ছে? এটার প্রাইসটা 34,000 টাকা। 34,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তো এটা আমি একটু জানি এটা সম্পর্কে। হ্যাঁ, এটা আমাদের 200 লিটার মেরুর পার্পেল একটা ফ্রিজ। এটা ভিতরটা যদি আমি আপনাকে দেখাই, দেখুন,
খুবই সুন্দর কিন্তু এই দেখেন। জি, এটার প্রাইসটা আপনার 33,500 টাকা। এটা হচ্ছে 33,500 টাকা। তো আমরা কিছু ডিপ ফ্রিজও দেখতে চাই। জি অবশ্যই, আমি আপনাকে ডিপ ফ্রিজ দেখাই। এই দেখেন, আমি আপনাকে আমাদের যে 4টা মডেলের ডিপ ফ্রিজ হয়, মানে 4টা কালারের, আচ্ছা, যে 4টা কালারের ডিপ ফ্রিজ হয়, সেই 4টা কালারের ডিপ ফ্রিজে আমার কাছে আছে। আমাদের এই ফ্রিজটা 3টা সাইজের হয়। এই 4টা কালারই 3টা সাইজের হয়। একটা হয় 150 লিটার, আরেকটা হয় 250 লিটার, আরেকটা হয় 350 লিটার। আমি আপনাকে এই 4টা কালারই 3টা সাইজ দেওয়া যাবে। আমার কাছে 4টা কালারই আছে। আচ্ছা আচ্ছা। তবে এই ফ্রিজগুলো 150 লিটার। আচ্ছা আচ্ছা। তো এটা একটু মানে খুলে দেখালে ভালো হয়। হ্যাঁ অবশ্যই। এই দেখেন, এই যে গ্লাস রয়েছে ভিতরে। যেহেতু সামনে কোরবানি, তাদের কিন্তু এই ফ্রিজগুলো খুবই দরকার, খুবই দরকার। আপনার কালারটা দেখেন, অবশ্যই ভীষণ। এটা উপরে গ্লাস সিস্টেম, উপরে গ্লাস, গেরিলা গ্লাস, স্ক্র্যাচ পড়বে না। গ্লাস সিস্টেম কিন্তু, যেহেতু স্ক্র্যাচ পড়ার কোনো ভয় থাকবে না। না। আর এটা একটু বড় সাইজের। হ্যাঁ, এটা 150 লিটার, 250 লিটার, এটা 350 লিটার পর্যন্ত পাওয়া যাবে। আচ্ছা, দেখেন কত সুন্দর মানে সেটআপগুলো থাকে আর কি। আমাদের ফিনিশিংটা দেখেন, একবারে নিখুঁত। আচ্ছা, মানে প্রত্যেকটা প্রোডাক্ট অনেক যত্ন সহকারে কিন্তু ওনারা প্রোডাকশনগুলো মানে বের করে। তো এর জন্য এত কোয়ালিটি ভালো হয় এবং কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো হয় আর কি। জি জি। তো আপনাদের দোকানের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা আপনার এটা আপনার এরশাদনগর এশিয়া পেট্রোল পাম্পের পূর্ব পাশে, টঙ্গী পূর্ব থানা, টঙ্গী গাজীপুর। তো এখান থেকে প্রোডাক্ট যদি কেউ চায় তাহলে কি আপনি বাংলাদেশের যে কোনো জায়গায়? আমরা যদি কেউ ক্যাশে পারচেজ করতে চায়, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় এটা ডেলিভারি করব এবং উইদাউট কস্টে। আবার যদি কেউ কিস্তিতে নিতে চায়, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা থানা লেভেলে যাওয়ার চেষ্টা চলতেছে। তবে প্রত্যেকটা জেলা শহরে আমাদের শোরুম আছে, আপনি ওই জেলা শহর থেকে নিতে হবে। আচ্ছা আচ্ছা, মানে আপনারা জাস্ট রিকমেন্ড করে দিতে পারেন। আপনার ভাইয়ের কাছে যদি আপনারা ফোন দেন, সেক্ষেত্রে স্পেশাল ডিসকাউন্ট কিন্তু ওখান থেকে করে নিতে পারবেন। হ্যাঁ, আমি করে নিতে পারবো। ক্যাশে কিনলে আমার কাছ থেকে কিনতে পারবে, ক্যাশ বা ক্রেডিট কার্ডে। বা আপনার যদি কিস্তিতে কিনতে চায়, তাহলে আমাদের ওনার নিকটবর্তী বা যে কিনতে চাচ্ছে তার নিকটবর্তী যে শোরুম আছে সেই শোরুম থেকে কিনতে হবে। তো এই হচ্ছে আজকে আমাদের ভিডিও। দেখেন এত এত ফ্রিজ, একটা না একটা আপনাদের ভালো লাগবেই। তো ভিডিওটি আর বড় করছি না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে টেক কেয়ার।